নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাই আমাদের কর্মতীর্থ ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা আসাম রাইফেলসের জন্য আবেদন করেছিল তাদের জন্য যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তার কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ আসাম রাইফেলসের যে র্যালি তার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কীভাবে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমি যে ওয়েবসাইটটিতে রয়েছে, দেখো আসাম রাইফেলস, ঠিক আছে, assamrifles.gov.in। এখানে গিয়ে তোমরা যে ফ্রন্ট পেজে যে রিপ্রিন্ট ফর্ম রয়েছে, দেখো ইউ ক্যান টেক প্রিন্ট আউট অফ ইউর অ্যাকনলেজমেন্ট ডিরেক্টলি ফর্ম, এই যে রিপ্রিন্ট ফর্ম রয়েছে না, এই রিপ্রিন্ট ফর্মটাতে ক্লিক করতে হবে তোমাদেরকে। দেখো ক্লিক করার পর দেখো একটি নতুন দেখো লিঙ্ক কিন্তু খুলে গেছে, একটি পোর্টাল। এখানে কি করব, এখানে এন্টার ইউর আইডি নম্বর, ইমেল আইডি, অথবা আইডি নম্বর অথবা ইমেল আইডি যে কোনো একটা তোমাদেরকে দিতে হবে। এখানে দিচ্ছি, দেখো আমার যেটা ইমেল আইডি সেটা আমি দিচ্ছি। দেখো এখানে দেখো ইমেল আইডিটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে দেখো কী করবো, ডেট অফ বার্থটা আমি দেবো। ডেট অফ বার্থটা দেখো দিলাম, ঠিক আছে। এবারে দেখো যে ক্যাপচাটা দিতে হবে, ভ্যালিড ক্যাপচাটা দিতে হবে। দেখো দেখো ক্যাপচাটা আমি দিচ্ছি 100771। ক্যাপচাটা দেওয়ার পর তোমরা কী করবে, গেট ডিটেলসে ক্লিক করবে। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দেখো এখানে দেখো চলে এসছে, দেখো আইডি নম্বর, অ্যাপ্লাইড পোস্ট দেখো চলে এসছে। এবারে কী করবে, দেখো প্রিন্ট অ্যাপ্লিকেশন, মানে তোমরা অ্যাপ্লিকেশন যেটা করেছিলে তার প্রিন্টটা ডাউনলোড করতে পারবে। আমি কি করব, প্রিন্ট কল লেটার। এবারে দেখো প্রিন্ট কল লেটারটা ক্লিক করার পর দেখো অটোমেটিক দেখো আমার দেখো যে প্রিন্ট কল লেটার সেটা কিন্তু দেখো আমি ডাউনলোড করতে চলে এলাম। অর্থাৎ দেখো এখানে দেখো র্যালিটা পড়েছে, দেখো আমার দেখো এখানে দেখো বোর্ড শিলচর আসাম সেন্টার ফর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, দেখো দেখো ডেটটা রয়েছে 13 নভেম্বর 2021 পাবলিশ করা হয়েছে। তো দেখো একদম প্রসেসটা আমি ফুল প্রসেসটা দেখে নেব। এবারে তোমরা কী করবে, দেখো প্রিন্টে গিয়ে তোমরা এখান থেকে প্রিন্টে যাবে। প্রিন্টে যাওয়ার পর তোমরা কী করবে, সেভ অ্যাজ পিডিএফ করে নেবে। সেভ অ্যাজ পিডিএফ করে নেওয়ার পর তোমরা কিন্তু কাছের যে সমস্ত সার্ভার ক্যাফেটা বেরোছে সেখানে কিন্তু তোমরা গিয়ে পরে এখানে প্রিন্ট করে নেবে, ঠিক আছে। দেখো অলরেডি আমি কিন্তু ডাউনলোড করে ফেলেছি। তো দেখো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট। পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখো, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।